Good afternoon, everybody. On behalf of the Department of Mathematics, a very warm welcome to our guest, Dr. Murmu Dasgupta, our respected principal, Dr. Urmila Ukil, my colleagues, and our loving students. At first, I request our principal, Madam Dr. Urmila Ukil, to say a few words for us to inaugurate the lecture session. আগে সবাইকে একটু ডেকে নিন দিদি উপরে coming up of a cyclone, and we have experienced that
during the COVID period, the cyclone Amphan, yes, etc., etc. Anyway, I think there must have been, it is an ongoing research, and weather prediction has been, I must have been, progressed till now, so that I am also very eager to listen to our esteemed speaker, Dr. Dashgupta, and I thank our Department of Mathematics for arranging this special lecture. And this shows, as a women's college, which has crossed 66 years this 14th August, it is an aged, somehow old college. But in our thinking, we are not old. And we are evolving ourselves. We are doing something in various aspects of education as well as life skill development, scientific thinking, and our colleagues are trying their level best to make our students think out of the box so that we can be at par with the modern era. Even we can be better than most of other members of our society in thinking, in our activities, etc., etc. Part of that is today's special lecture. So, specially I thank Dr. Nomini Chakraborty for arranging this, and I am very grateful that they have associated IQSE with their endeavor, and I myself have to done nothing for this lecture, but still I am thankful, and I hope that all my colleagues and my students, they will be there, they will listen it, listen to the lecture, and they will ask any question arising in their minds as well. So I thank all of you. One second. Thank you, Sridhar Tandi. Today, we are here to know about the advanced weather prediction techniques in a brief manner from our esteemed speaker, Dr. Mundun Dashgupta, who is an eminent personality in the field of atmospheric sciences. Dr. Mundun Dashgupta is a retired scientist as well as an advisor at National Center for Medium Range Weather Forecasting, which is under the Ministry of Earth Sciences, Government of India. Dr. Dashgupta has done her Master's in Applied Mathematics for University of Calcutta and achieved her PhD from the Department of Atmospheric Sciences, Berhampur University, Odisha. She has received Certificate of Merit from Ministry of Earth Sciences, Government of India for her outstanding contribution in the field of atmospheric science. Weather forecast is very important in our busy scheduled life. Whether it would be a function or a scheduled football match or a planned tour, we all are very keen to know about the weather beforehand. In past days, in our country, we did not get proper weather forecast messages, and all are joking in this matter, as when the forecast was for a rainy day, we were sure that it must be a sunny one. But nowadays there is a sea change in our forecasting system, which is immensely beneficial for the nation for combating the disastrous effect of natural calamities. Our learned speaker will tell us about the key aspects of these changes. I think it would be a very interesting one, with a short documentary film along. So, we from our Department of Mathematics, we pay our gratitude to her, and then she will start her talk. Thank you.
Mundula Gupta. I have worked almost 30 years in the Ministry of Earth Science, National Center for Medium and Gender Focused Team. After completing my post-graduation in Applied Mathematics, I joined Indian Meteorological Department, and afterwards I shifted to National Center of Medium and Weather Focused Team. That is basically a research institute on weather focused team. So today I want to share my experience on the development of weather focused team technique. As Dr. Chatterjee is telling that earlier it was really a joke, and now it has changed a paradigm shift. We have witnessed how it has changed, and all these things I will be going to discuss. And thank you to all of you, especially Dr. Nandini, to give such a good introduction, and Principal Madam to give me this opportunity to share my experience with all of you. I hope you will enjoy with this short introduction. Let me start my talk. My today's topic is advanced weather prediction techniques. So I will briefly tell what are the techniques and what are the different stages of improvements throughout this thing. I'll start with short introduction of weather forecasting. Then I will discuss about the practical method of weather forecast. Then the technique what we are using today is the numerical weather prediction. It is a totally mathematical based technique. I will describe that. Then I will tell about some modern things like couplement modeling, ensemble prediction system, etc. Now, just as an introduction, since I was working in the Ministry of Earth Science, Government of India, it is newly created, in 2006, this ministry was created, combining all Earth-related things or ocean atmosphere-related things. It has three departments like Indian Meteorological Department, Indian Institute of Tropical Meteorology, and National Center for Medium Range Weather Forecasting. These three departments mainly deal with the atmospheric science. Tachara Dutto Earth Science Department, National Center of Earth Science Studies, and National Center of Seismology. Next, on the ocean side also, there are four or five departments: National Center of Ocean Information System Services, INFOS, National Institute of Ocean Technology, mainly ocean measurement instrument design for it, National Center of Polar and Ocean Research, Antarctic expedition, etc. It is conducted for it. Integrated Coastal Management and Project Directorate, and Center for Marine Living Resources and Ecology. Now I am coming to the weather prediction. Weather prediction accounts almost to document socio-economic sector in general daughter. Everybody knows that. I will show this pictorial form. From minutes to years, we need weather forecast. For everything, small thing, life and property, protection of life and property, then food mitigation, space operation, all are the, here in the horizontal axis, whatever is written, all are the requirements of weather forecast. All these sectors requires weather forecast, and this is the forecast lead times. Very short forecast we call them as warning, and in medium range we call it as forecast, and as time goes we call it the outlook or guidance. As we know, the forecast uncertainty increases with the leading time, means very short
focuses are quite perfect, and especially the yearly forecast or seasonal forecast, those the uncertainty grows with time. That's why we don't call them as forecast, we call it as outlook or guidance. This slide shows the weather phenomena on different time and scales, starting from very small dust devil to their scale is very less, like 10 meter to 1 kilometer, 10 kilometer, and different ranges we give the forecasting. Very short-range forecasters are we call that nowcasting. Nowcastings are basically observation based. We first observe the weather, and based on that we predict it. I am going to talk it out this little. Then in the second grade, this mesoscale things like tornado. Tornado is very rare here. Basically, our thunderstorms. And in the next range, what we call is the synoptic scale range are the tropical cyclones. Tropical cyclones, if you see the size of the tropical cyclones, almost is about more than 100 kilometer scale. And we predict, we give the short range and medium range forecast for the tropical cyclone things. Then, in the weather system, you may be knowing that lows and highs, monsoon low, deep pressure, all these passing systems are there. For this, we use the medium range forecast because all these systems create rainfall. And for medium range prediction, rainfall is an important thing because agriculture mainly depends in our country still, mainly depends on rainfall. So for agriculture prediction, this is highly important. So we give the medium range focus. Medium range is basically, it will appear in my next slide also. Medium range is basically 3 to 10 days. Then monsoon forecast. For monsoon forecast, we issue the long range forecast, like prior to the season, we say that this time monsoon will be normal, above normal, below normal, that type of forecast. But exactly what number we don't give, we give some 2-3% extra, 2-3% below, like that. And then long range prediction is that El Nino, and which affects the monsoon and all these things. So what I was talking about, temporal range of forecast, which we have taken, the first thing is nowcasting. Now casting হচ্ছে few hours এর জন্য forecast দেওয়া হয় মানে আজকে এখন থেকে 2 ঘন্টা পরে একটা আমরা রাডারে দেখছি থান্ডারস্টর্ম একটা আসছে সেটা দেখে যে কলকাতার এই রিজিয়নে বৃষ্টি হবে এই যে জিনিসটা সেটা হচ্ছে নাও কাস্টিং নাও কাস্টিং এর জন্য আমরা মেইনলি অবজারভেশন এর উপর ডিপেন্ড করি ইট ইজ অবজারভেশন রাডারে দেখে তার উপরে forecast দেওয়া হয় নেক্সট হচ্ছে শর্ট রেঞ্জ ফোরকাস্ট 1 to 3 days tropical storm, heavy rain, all these forecast are in this thing. Thunderstorm must have a 2-1 মধ্যে খুব বেশি বৃষ্টি হবে এইসব জিনিসগুলো আমরা শর্ট রেঞ্জ ফোরকাস্ট করি মিডিয়াম রেঞ্জ ফোরকাস্ট ইজ 4 to 15 days 2 weeks অবধি যে ফোরকাস্ট দেওয়া হয় যেমন ট্রপিক্যাল সাইক্লোন ফোরকাস্ট যেগুলো হয় সেগুলো মিডিয়াম রেঞ্জ ফোরকাস্ট দেন এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট ইজ 15 days টু মান্থ মানে সাপোজ আমরা আগস্টে হচ্ছে সেপ্টেম্বরে রেনফল বিলো নর্মাল হবে অ্যাবাউট নর্মাল হবে দিস টাইপ অফ ফোরকাস্ট আর দা এক্সটেন্ডেড ফোরকাস্ট টেম্পারেচার ফোরকাস্ট হবে আমরা যেরকম নেক্সট মান্থ ওয়ার্মার দেন নর্মাল দিস টাইপ অফ ফোরকাস্ট হচ্ছে এক্সটেন্ডেড দেন লং রেঞ্জ অর সিজনাল ফোরকাস্ট মানে লং রেঞ্জ ফোরকাস্ট হচ্ছে টোটাল সিজনের জন্য যেমন এই 2022 মনসুন উইল বি অ্যাবাউট নর্মাল 10 to 20% above normal, this type of forecast are the long range forecast. Then next range will be decadal or climate predictions. Weather system in a different scale actually depend weather system is scale and what depends for it, on the forecast and range will depend change. Now, something is total micro
coaxial system. Horizontal extension is less than 1 kilometer and time period is few minutes, where vertical extension is up to 10 meters, like dew formation, small eddy currents, etc. Next, হচ্ছে এটার জন্য অলমোস্ট নাও কাস্টিং করা হয় কোনো ওয়েদার ফোকাস দেওয়া হয় মাইক্রোস্কেলে। নেক্সট এটা হচ্ছে মেসোস্কেল সিস্টেম, সেটার জন্য তার হরাইজন্টাল এক্সটেনশন হচ্ছে 1 থেকে 100 কিলোমিটার, ভার্টিকাল এক্সটেনশন 1 to 10 কিলোমিটার, টাইম ইজ অ্যাবাউট 1 day, 2 অর লিটল মোর, লাইক থান্ডারস্টর্ম, ডাস্টর্ম, ফগ, ল্যান্ড ব্রিজ, স্ট্রিকেজ, এগুলো মেসোস্কেল সিস্টেম। এগুলোর জন্য মেসোস্কেল ফোরকাস্টিং সিস্টেম আছে যেটা ইউজ করে মেনলি এখন নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন সিস্টেম আমি ডিসকাস করবো সেটার সম্বন্ধে করে মেসোস্কেল ফোরকাস্ট দেওয়া হয়। মেসোস্কেল ফোরকাস্ট শর্ট রেঞ্জ ফোরকাস্টের মধ্যে আসে। মেসোস্কেল ফোরকাস্ট দেওয়ার জন্য আমাদের খুব বেশি অবজারভেশন মানে গ্লোবাল অবজারভেশনের দরকার হয় না, মোটামুটি চারপাশের অবজারভেশন নিয়েই আমরা মেসোস্কেল ফোরকাস্ট দিতে পারি। নেক্সট হচ্ছে সাইনপটিক স্কেল ফোরকাস্ট, এর হরাইজন্টাল স্কেল হচ্ছে 100 to 2000 কিলোমিটার, লাইক সাইক্লোন, ডিপ্রেশন, সাইক্লোন যেমন বে অফ বেঙ্গল সাইক্লোনের অলমোস্ট 500 to 600 কিলোমিটার রেডিয়াস হয়, এত বড় সিস্টেম, আমাদের কোস্টে আসতে 3-4 দিন টাইম লেগে যায়, হ্যাঁ কিন্তু তারও বেশি লাগে। সাইক্লোন হওয়ার পর থেকে তৈরি হওয়ার পর থেকে আমাদের কোস্টে আসতে অলমোস্ট 5 to 6 days টাইম লাগে। সো আমাদের হাতে টাইম থাকে, আমরা অ্যাকিউরেটলি 5-6 দিন আগে বলতে পারি সাইক্লোন কোন জায়গায় আসছে। তো সাইক্লোন ফোরকাস্টটা মেনলি মিডিয়াম রেঞ্জ ফোরকাস্টের মধ্যে পড়ে। নেক্সট স্কেল ইজ দ্য প্ল্যানেটারি স্কেল, ভেরি লং, লাইক মনসুন, মনসুন একটা প্ল্যানেটারি স্কেল সিস্টেম, পুরো সাদার্ন হেমিস্ফিয়ার থেকে টার্ন করে আমাদের এদিকে আসে। তো এই সমস্ত এই যে যাওয়া কিংবা আইটিসিজি ইন্টারটপিক্যাল কন্টিনেন্ট জোন যেটা পারমানেন্ট জোন যেটা আছে সেই জিনিসগুলো, এগুলো প্ল্যানেটারি স্কেল সিস্টেম, এইগুলোর জন্য আমরা আইদার সিজনাল ফোকাস দিই অথবা লং রেঞ্জ। Now, what is the scientific basis of weather prediction? We know that weather is governed by dynamical and physical processes within the atmosphere. Also, the atmosphere constantly interacts with ocean and land. So, we have to keep in mind the interactions also. Knowing all these processes and the initial state of atmosphere, the future state of the atmosphere can be predicted by solving dynamical equations. And that is the modeling technique through which we are focused. We call it the numerical weather prediction. So there are three methods of analysis and prediction. First one is synoptic, jeta amader classical method. Method tar nami hocche synoptic method. Why synoptic? I'll come to that. তারপরে আমরা যেটা ডেভেলপ করেছি সেটা হচ্ছে মানে mid-80s যে ফোরকাস্টগুলো করা হতো লং রেঞ্জ ফোরকাস্ট এক্সপার্টটা সেটা স্ট্যাটিস্টিক্যাল মডেল ইউজ করে, স্ট্যাটিস্টিক্যাল মেথড। নাও আমরা অ্যাট প্রেজেন্ট হোয়াট আর উই আর ইউজিং ইজ দ্য ডাইনামিক্যাল মেথড, নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন টেকনিক ইউজ করে ডাইনামিক্যাল মেথডে আমরা ফোরকাস্ট করি, সেজন্য আমাদের ফোকাসগুলো মোর অ্যাকিউরেট হয়েছে। নট অনলি ফর দিস আওয়ার ওয়েদার মিনস অবজারভিং সিস্টেম অলসো ইভলভড, কম্পিউটিং সিস্টেম অলসো ইভলভড, সবগুলো একসাথে মিলে সিনপটিক মেথড অফ ওয়েদার প্রেডিকশন সম্বন্ধে বলতে গিয়ে ফার্স্ট কথা হচ্ছে হোয়াট ইজ দ্য মিনিং অফ সিনপটিক। সিনপটিক মিন ইজ দ্য ভিউইং টুগেদার অর কম্প্রিহেন্সিভ ভিউ, মানে বার্ডস ভিউ টাইপের। সিনপটিক মেথড অফ ফোরকাস্টিং কনসিস্ট অফ সাইমালটেনিয়াসলি কালেকশন অফ ওয়েদার অবজারভেশন, প্লটিং দেম অন দ্য ওয়েদার চার্ট। ইউ মাইট হ্যাভ আমি জানি না কেউ দেখেছি কিনা, আগে এরকমভাবে ওয়েদার চার্টে অবজারভেশন প্লট করা হতো, তারপরে হাতে অ্যানালিসিস করা হতো, তারপর সে তার উপরে বেস করে মানে প্রায়র ইনফরমেশন থাকতো যে মানে এই ওয়েদার সিচুয়েশনে আগে কী হয়েছে সেটার উপরে ডিপেন্ড করে ওয়েদার ফোকাস করা হতো। দিস টেকনিক ইউজুয়ালি সাবজেক্টিভ, হুইচ ইনফ্লুয়েন্স দ্য প্রেজেন্ট ওয়েদার কন্ডিশন।
conditions are linked to comparable scenarios in the past, and prediction are based on the premise that the current scenario would behave similarly in to the analogous situation in the past. কিন্তু সবসময় সেটা হতো না, এটা মানে বেসিকটাই ছিল, আমরা এটাই ভাবতাম যে এই সিচুয়েশনটা ফার্স্ট তো লাস্ট তিন বছর আগে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, তাতে এরকম ভাবে ওয়েদার করেছিল, সেই হিসেবে ফোকাস দেওয়া হতো। কিন্তু সব ওয়েদার ইজ কনস্ট্যান্টলি চেঞ্জিং, মানে এত রকমের ইন্টারাকশনের জন্য ইফ ওই সিস্টেমটা ওইভাবে মুভ করতো না তখন আমাদের ফোকাস মানে ভুল হয়ে যেত। বাট দ্যাট ওয়াজ দ্য মেথড। তারপরে এলো স্ট্যাটিস্টিক্যালস মেথড। স্ট্যাটিস্টিক্যালস মেথডে অ্যাজ ইউ নো ইট ইজ মেইনলি বেসড অন দ্য কোরিলেশন। আমরা অনেক বছরের স্ট্যাটিস্টিক্স এর অবজারভেশন নানা রকম ভাবে অবজারভেশন দিয়ে কারেন্ট ওয়েদার সিচুয়েশনের সাথে কোরিলেট করে একটা স্ট্যাটিস্টিক্যাল মডেল তৈরি করা হতো। তারপরে সেই স্ট্যাটিস্টিক্যালস মডেলে এখনকার অবজারভেশন ইনসার্ট করে তার ভ্যালুটা বের করে মানে ওয়েদার ফোরকাস্ট করা হতো। আইএমডি লং রেঞ্জ ফোরকাস্ট যেটা ছিল কিছুদিন আগে অব্দিও লাস্ট ডিকেড অব্দিও সেটা ছিল স্ট্যাটিস্টিক্যাল মডেল বেসড। আর স্ট্যাটিস্টিক্যাল মডেলের জন্য অ্যাকচুয়ালি বেসিক্যালি অনেক রকম টেলিকানেকশন ইউজ করা হতো। টেলিকানেকশন মানে যেমন ইন্ডিয়ান মনসুনের সাথে ওয়েস্টার্ন প্যাসিফিকের ওয়ার্মিং এর কোনো কানেকশন আছে, এসএসটি মানে সিজ অফ দ্য টেম্পারেচার ওশান ওয়ার্মিং এর কানেকশন আছে, এই সমস্ত কানেকশনগুলো ইউজ করে তাদের মধ্যে কী কোরিলেশন আছে ইউজ করে। যেমন এখানে আমি কয়েকটা প্যারামিটার দেখিয়েছি, সরি, নর্থ অ্যাটলান্টিক এসএসটি অ্যানোমালি এর সাথে আমাদের ইন্ডিয়ান মনসুনের সামার মনসুনের সামার মনসুন মানে টোটাল সামার মনসুন রেইনফলে কোরিলেশন আছে, যদিও নেগেটিভ কোরিলেশন বাট দ্যাট ইজ অলসো ইম্পর্টেন্ট, এই কোরিলেশন আছে এরকম। তারপরে ইকুইটোরিয়াল সাউথ ইস্ট ইন্ডিয়ান ওশান এসএসটি অ্যানোমালির কোরিলেশন আছে, কোন মান্থে সেগুলো লেখা আছে কোন ডোমেনে, এই এই সমস্ত কোরিলেশন কম্পিউট করে তাই দিয়ে একটা রিগ্রেশন মডেল তৈরি করে। তারপরে অনেক এই রিগ্রেশন মডেল তৈরি করতে একটা লং টাইম ট্রেনিং পিরিয়ড মেবি 30-40 ইয়ার্স এর ডেটা দিয়ে একটা ট্রেনিং করে একটা রিগ্রেশন মডেল তৈরি করে এই বছরের ভ্যালুগুলো কি হবে তাতে ইনসার্ট করে ভ্যালু যেটা আউটপুট যেটা সেটাকে ইউজ করে ফোকাস করা। বাট ওইগুলো এখন আর করা হয় না, এখন যে টেকনিকে ফোকাস্ট করা হয় সেটা টোটালি ডাইনামিক্যাল নিউমেরিক্যাল ওয়েদার প্রেডিকশন বেসড, আমি সেটা সম্বন্ধে এবার বলব। NWP stands for Numerical Weather Prediction. পুরো অঙ্ক কষে বের করা। Technique used to obtain an objective forecast of the future state of weather by solving a set of governing equations that describe the evolution of atmospheric variables. What are the atmospheric variables? Like wind, temperature, pressure, humidity, এগুলো হচ্ছে সমস্ত atmospheric variable. সেগুলো governing equation, যেমন ইকুয়েশন অফ স্টেট, নিউটন সেকেন্ড ল অফ মোশন, এই সমস্ত দিয়ে সব কিছুর মধ্যে দিয়ে ফ্লুইড ডাইনামিক্স এর ইকুয়েশন সলভ করে এগুলোকে বের করা। ইকুয়েশনগুলো আমি দেখাবো। A set of mathematical equations relate atmospheric properties of variable we wish to predict and forcing mechanism that cause the changes in these properties. Then, এটা তো হলো ডাইনামিক্স। Other than dynamics, অ্যাটমসফিয়ারের মধ্যে প্রচুর ফিজিক্যাল ইন্টারাকশন হয়, যেমন কনভেকশন, রেডিয়েশন, এই ফিজিক্সগুলো আমাদের মডেলের মধ্যে ঢোকাতে হবে। ম্যাথামেটিক্যাল পার্টটা ডাইনামিক্যাল পার্টটা তো ম্যাথামেটিক্যালি আমরা সলভ করতে পারি, কিন্তু এই ফিজিক্যাল প্রপার্টিগুলো যেমন ফ্রিকশন, তারপরে রেডিয়েশন, কনভেকশন, কন্ডেনসেশন, এই সমস্ত জিনিসগুলো টোটালি আমরা ম্যাথমেটিক্যালি এখনো সলভ করতে পারিনি, বা আমরা ইকুয়েশনটা লিখতেই পারি, সেই জন্য এগুলোকে ফিজিক্যাল প্যারামিটারাইজড করে তার ভ্যালুগুলো আমরা বের করি। এই প্যারামিটারাইজেশনটা করতে হয়, প্যারামিটারাইজ দ্য ফিজিক্যাল প্রসেসেস উইচ ইনফ্লুয়েন্স দিস প্রপার্টি বাট উইচ ক্যানট ডিস্ট্যাক্ট
as the exact physical equation. সেজন্য এখন অনেক এখানেও অনেক স্ট্যাটিস্টিক্যাল টেকনিক ব্যবহার করা হয়। Then we have a set of equations. We integrate this equation forward in time, knowing the current condition. T zero থেকে delta t. ক্লাস করে করে আমরা ফরওয়ার্ড ইকুয়েশন ইন্টিগ্রেট করে আমরা এটা কম্পিউট করব। সো আমাদের কম্পিউট করার জন্য টি জিরো এর ভ্যালু দরকার, যেটাকে আমরা ইনিশিয়াল কন্ডিশন বলি। ইনিশিয়াল কন্ডিশনটা কি? অবজারভেশনস, মানে এখনকার অবজারভেশনসটা আমাদের ফার্স্ট থিং যেটা আমাদের জানতে হবে। তার উপরে সেই ভ্যালুগুলো ইকুয়েশনে ইনসার্ট করে ইকুয়েশনগুলোকে ইন্টিগ্রেট করে ফরওয়ার্ডিং টাইম আমরা ফিউচার স্টেটটা ব্যবহার করব। বাট ইন্টিগ্রেশনটা আমরা কী করে করবো? ইন্টিগ্রেশন তো অবভিয়াসলি হাতে তো করতে পারবো না, অনেক অবজারভেশন অনেক কিছু। তো নিউমেরিক্যাল প্রসিডিওর ইউজ করে আর কম্পিউটারের থ্রু দিয়ে আমরা এটাকে ইন্টিগ্রেশনটা করব। এই ইন্টিগ্রেশন করার জন্য আমাদের অনেক রকম অ্যাপ্রক্সিমেশন ইউজ করতে হবে, হ্যাঁ, আদারওয়াইজ ইন্টিগ্রেশনটাও করা যাবে না। সো অ্যান্ড ওয়ান অফ আর দ্য মেইন কজ অফ সাম এরার স্টিল উই হ্যাভ ইজ দ্য অ্যাপ্রক্সিমেশন, আই উইল টক টু দ্যাট। অ্যান্ড এই ইন্টিগ্রেশন করার জন্য আমাদের ইনিশিয়াল কন্ডিশন চাই। ইনিশিয়াল কন্ডিশন হচ্ছে এখনকার অ্যাটমসফেরিক কন্ডিশন, যেগুলো আমরা অবজারভেশনগুলোকে অ্যাসিমিলেট করে তৈরি করি। এই হোল এনডব্লিউপি ইজ অ্যান ইনিশিয়াল ভ্যালু প্রবলেম, যার ইনিশিয়াল ভ্যালুর উপরে ফাইনাল ফোরকাস্টের কোয়ালিটি কী হবে সেটা ডিপেন্ড করে। আমি যে বলছিলাম ইকুয়েশন গভর্নিং ইকুয়েশন কিছু গভর্নিং ইকুয়েশন এর চাইনা, ফার্স্ট হচ্ছে কনজারভেশন অফ মোমেন্টাম। ফার্স্ট ইকুয়েশন এটা নিউটন সেকেন্ড ল অফ মোশন, ফোর্স ইজ ইকুয়াল টু মাস ইনটু অ্যাক্সেলারেশন, তার থেকেই আসছে বেসিক্যালি। দেন কনজারভেশন অফ মাস সেকেন্ড ইকুয়েশন, ড্রাই অ্যান্ড ময়েস্ট, এটাকে আমরা কন্টিনিউটি অফ ইকুয়েশন বলি সব মাঝে মাঝে। দেন কনজারভেশন অফ এনার্জি, ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স, এনার্জিও কনজার্ভড। দেন আইডিয়াল গ্যাস ইকুয়েশন, বয়েলস ল, চার্লস ল মিলে গ্যাসও This mathematical equation corresponding to this conservation principle are used to form the mathematical model of the atmosphere, NWP model. A model আমরা computer থেকে solve করে এখনকার observation এর উপর depend করে final output, মানে একদিন বাদে কি forecast হবে সেগুলো, বা 10 দিন বাদে, 15 দিন বাদে, 1 বছর বাদে, যাই হোক forward integration করে বের করি। দুরকম মডেল আছে, একটা হচ্ছে প্রিমিটিভ ইকুয়েশন মডেল, যেখানে এই ইকুয়েশনগুলো এদের অরিজিনাল ফর্মে ইউজ হয়। অবভিয়াসলি অরিজিনাল ফর্মে একটা ইকুয়েশন ইউজ করা অনেক এক্সপেন্সিভ, কম্পিউটেশনালি এক্সপেন্সিভ, বাট এদের রেজাল্ট অনেক ভালো হয়। সেই জন্য এখন মোটামুটি সকলেই প্রিমিটিভ ইকুয়েশন মডেল ইউজ করছে। আগে ফিল্টার মডেল ইউজ করা হতো, যেগুলোকে কিনা অরিজিনাল ফর্ম থেকে অনেক অ্যাজাম্পশন ইউজ করে সিম্পলিফাই করে ইউজ করা হতো। ফিল্টার মডেল আজ থেকে 10-20 বছর আগে, যখন কম্পিউটারের এত গ্রোথ ছিল না, সবাই ফিল্টার মডেল ইউজ করতো, বাট এখন আর কেউ প্রিমিটিভ মডেল ইউজ করে না, সবাই প্রিমিটিভ মডেলই ইউজ করে। আচ্ছা, ফার্স্ট তো হচ্ছে অ্যাটমসফিয়ারকে ইকুয়েশনে ফেলার জন্য অ্যাটমসফিয়ারকে প্রথমে স্লাইস করা, হরাইজন্টালি অ্যাজ ওয়েল অ্যাজ ভার্টিক্যালি ডিসক্রিপশন করতে হয়। যেমন আমি একটা দেখাচ্ছি, যেমন ফার্স্ট তো ল্যাটিটিউড, লংটিটিউড, গ্রেড, এগুলো হরাইজন্টালি এইভাবে আমরা ডিসক্রিপশন করি। অ্যান্ড দেন আপার লেভেল, অ্যাটমসফিয়ার ইজ বেসিক্যালি থ্রি ডাইমেনশনাল, হ্যাঁ, সো আপার লেভেল যেটা সেগুলোকেও আমরা লেয়ার ওয়াইজ ডিসক্রিপশন করি। হরাইজন্টাল ডিসক্রিটাইজেশন, যেমন একটা ডট থেকে আরেকটা ডটের ডিফারেন্স হচ্ছে এক্স অ্যাক্সিসে ডেল্টা এক্স অ্যান্ড ওয়াই অ্যাক্সিসে ডেল্টা ওয়াই। সিমিলারলি P
হচ্ছে আমাদের ভার্টিক্যাল কোঅর্ডিনেট সিস্টেম দ্যাট মিন্স ইজ প্রেসার হ্যাঁ প্রেসারটাকে আমরা ডিসক্রিটাইজ করছি লেভেল ওয়াইজ সো ফাইনালি এই যে একটা গ্রিড থ্রি ডাইমেনশনাল গ্রিড একটা কিউব টাইপেরই হ্যাঁ প্রাপ্ত করা যায় সেটার ভলিউম হচ্ছে ডেল্টা এক্স ইন্টু ডেল্টা ওয়াই বাই ইন্টু ডেল্টা পি অ্যাজিউমিং ডেল্টা এক্স ডেল্টা ওয়াই ইজ ইকুয়াল টু 100 কিলোমিটার মানে আমরা যদি ইচ ল্যাটিটিউড লংটিটিউডকে ওয়ান মানে ইয়ে ধরি মানে ওয়ান ল্যাটিটিউড টু আনাদার ল্যাটিটিউড অলমোস্ট 100 কিলোমিটার ডিফারেন্স ওয়ান লংটিটিউড টু আনাদার লংটিটিউড ইজ অলসো 100 কিলোমিটার ডিফারেন্স সো ডেল্টা এক্স ডেল্টা ওয়াই ইজ 100 কিলোমিটার সাপোজ দেয়ার আর 20 ভার্টিক্যাল লেয়ার্স বাট এখন আমরা যে অ্যাটমোস্ফিয়ার ইউজ করি তাতে অলমোস্ট 80 ভার্টিক্যাল লেয়ার্স আছে বাট সাপোজ দেয়ার আর 20 ভার্টিক্যাল লেয়ার্স আর আমাদের 7 অ্যাটমোস্ফিয়ারিক ভেরিয়েবল আছে ইউভি হচ্ছে হরাইজন্টাল উইন্ড বাটিক সরি মেরিডোনিয়াল উইন্ড জোনাল উইন্ড দেন জেড হচ্ছে হরাইজন্টাল উইন্ড দেন টি টেম্পারেচার পি কিউ অ্যান্ড রো পি হচ্ছে প্রেশার কিউ হচ্ছে হিউমিডিটি অ্যান্ড রো হচ্ছে ডেন্সিটি অফ এয়ার তাহলে সাতটা ভেরিয়েবল আছে প্রত্যেকটা গ্রুপে তো কম্পিউটেশন ফাইনালি ইনভলভস ডেল্টা এক্স মানে হরাইজ লংটিটিউড ওয়াইজ 180 লংটিটিউড সরি 180 ল্যাটিটিউড 360 লংটিটিউড 1 ডিগ্রি বাই 1 ডিগ্রি বক্সের জন্য দেন 20 অ্যাটমসফিয়ারিক ভেরিয়েবল লেয়ার্স অ্যান্ড 7 অ্যাটমসফিয়ারিক ভেরিয়েবলস সো 10^7 ভ্যালু ফর ইচ টাইম স্টেপ উই হ্যাভ টু কম্পিউট ওকে সো ইট ইজ এ হিউজ প্রবলেম হুইচ ক্যানট বি ডান new means manually so computer is must for that everybody knows that but still since it is a very huge problem without computer we cannot solve it I will come to that again and what I was telling about the particle level amader je pressure level jeta pressure level theke amra directly use kori na karon কোনো মাউন্টেন থাকলে যদি আমরা প্রেশার লেভেল ইউজ করি তো মাউন্টেনটা কেটে যাবে সেই জন্য আমরা যেটা ইউজ করি সেটার নাম হচ্ছে সিগমা লেভেল সিগমা ইজ নাথিং বাট পি বাই পি এস প্রেশার অ্যাট এনি পয়েন্ট ডিভাইডেড বাই দ্য প্রেশার অ্যাট দ্য সার্ফেস সো আওয়ার লেভেলস আর কার্ভড অ্যালং উইথ দ্য পিক অফ দ্য মাউন্টেন সো পি বাই পি এস সিগমা লেভেল ইজ নট কাটিং দ্য কনস্ট্যান্টলি হিট এক্সচেঞ্জ হচ্ছে মোমেন্টাম এক্সচেঞ্জ হচ্ছে এগুলো খুব ইম্পর্টেন্ট তাছাড়া পার্টিকেল ডিফিউশন গ্র্যাভিটি ওয়েভ ড্র্যাগ কনভেকশন আরেকটা খুব বেসিক্যালি কনভেকশনের জন্য ক্লাউড ফর্মেশন হচ্ছে অল দিস থিংস অ্যান্ড লার্জ স্কেল প্রেসিপিটেশন প্রেসিপিটেশন ও কনভেকশনের জন্য অনেক সেন্সিবল লেটেন্ট হিট জেনারেট হয় এগুলো অনেক টেম্পারেচার চেঞ্জ করে অ্যাটমসফিয়ারে সো এগুলো খুব দরকার আমি আসছি আর্লি হিস্ট্রি অফ এনডব্লিউপি কখন থেকে শুরু হয়েছে ইন 1904 বাকমেস এন্ড নরওয়েজিয়ান ফিজিসিস্ট হু হ্যাজ বিন কল্ড দ্য ফাদার অফ মডার্ন মেট্রোলজি published a paper suggesting that it would be possible to forecast weather by solving a system of nonlinear partial differential equations. In 1992, Louis Richardson published a remarkable book, Weather by Numerical Processes, describing his first attempt to forecast changes in the weather by numerical means. উনি একটা কল্পনা করেছিলেন এটাকে আমরা রিচার্ডসন ফোকাস ফ্যাক্টরি বলে বলি আর কি এটা আমাদের খুব ছবিটা ক্লিয়ার আছে কিনা এখানে কি দেখাচ্ছে যে এই যে থ্রি ডাইমেনশনাল অ্যাটমসফিয়ার
যে উনি একটা ইমাজিনারি গ্রিডে ভাগ করেছেন, সমস্ত গ্রিডে একজন একজন করে বসে আছে, কম্পিউটারে কম্পিউটার তো তখন ছিল না, খাতা কাগজ নিয়ে বসে আছে, মাঝখানে একজন যে মেন ফোরকাস্টার সে সমস্ত জায়গা থেকে অবজারভেশন নিচ্ছে, যে গ্রিডে যে বসে আছে সেখানে তার অবজারভেশন ভ্যালু বলছে, সে কম্পিউট করছে, কম্পিউট করে নেক্সট পার্সনের জনের সাথে এক্সচেঞ্জ করছে, তারা সবাই কম্পিউট করছে, করে একজন আরেকজনের সাথে এক্সচেঞ্জ করছে, এরকম ভাবে ওরা কম্পিউট করার কথা ভেবেছিলেন। তুমি এটাকে বলেছিলেন ফিউচার অফ ফোরকাস্ট ফ্যাক্টরি, এটা একটা জাস্ট ইমাজিনেশন, কিন্তু এটা পসিবল তো নয় কখনো। উনি নিউমেরিক্যালি এইভাবে কম্পিউট করেছিলেন, কি কম্পিউটেন, সিক্স আওয়ার ফোকাস ফর দ্য স্টেট অফ অ্যাটমসফিয়ার রোবার্ট কুক পয়েন্টস ইন দ্য সেন্ট্রাল ইউরোপ বাই হ্যান্ড, নিউমেরিক্যালি হাতে কম্পিউট করেছিলেন, হুইচ টুক সিক্স উইকস, সিক্স আওয়ার ফোকাস তার জন্য তার সিক্স কম্পিউটেশন করতে লেগেছিল সিক্স উইকস, অতক্ষণে তো ফোকাস তো অনেক ওল্ড হয়ে গেছে, সেটার কোনো মানেই থাকে না। বাট এটা আমার ইমাজিনেশন, এরকম ভাবে যদি করা হয় তাহলে কেউ মানে কম্পিউটারটা কম্পিউটার এরকম ভাবে কাজ করলে উইদিন এ স্পেসিফিক টাইম আমরা ফোকাস করতে পারব। তারপরে 1950 তে ইউএসএ তে প্রথম কম্পিউটার এলো এনিয়া, নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর এন্ড কন্ট্রোলার, ইলেকট্রনিক নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর এন্ড কন্ট্রোলার, ওটা এনিয়া 1950 তে Charney and his group were successfully running numerical weather model over 3 layers of atmosphere. তখন just atmosphere কে 3টি layer দিয়ে ভাগ করা হয়েছিল, যেটা এখন আমরা 80টা layer 90টা layer এরকম করি, using a simplified version of Bernoulli equations by any first operational numerical weather prediction in USA using 3-layer filtered model within a with a domain over USA began in 1955. First global model was introduced in 1980 in USA. তারপরে 75 ইউরোপে ফার্স্ট তৈরি হয় ইউরোপিয়ান সেন্টার ফর মিডিয়াম রেঞ্জ ওয়েদার ফোকাস্টিং, ইট ওয়াজ এ ভেরি গ্রেট সাকসেস, এর থেকেই বলা যেতে পারে মডার্ন মেট্রোলজি মডার্ন ওয়েদার ফোকাস্টিং সিস্টেমের শুরু। দ্য ফার্স্ট রিয়েল টাইম মিডিয়াম রেঞ্জ ওয়েদার ফোকাস্ট means 5 days ahead, and ask the next 5 days be focused away, made in June 1979 by Zimbabwe. ছোট করে বলবো আমাদের ইন্ডিয়াতে NWP কি করে, হ্যাঁ আমরা 1990 অব্দি NWP ফোকাস করেই না, আমরা ক্লাসিক্যাল মেথড স্ট্যাটিস্টিক্যাল মেথডে ফোকাস করতাম। 1982-83 তে একবার পাঞ্জাব হরিয়ানা এখানে উইন্টার রেনের জন্য অনেক রবি সিজনে ক্রপ খারাপ হয়ে যায়, গভর্নমেন্ট ওয়াজ ভেরি কনসার্ন অ্যান্ড অ্যাপয়েন্টেড এ কমিটি, মানে কী করে আমরা এগ্রিকালচার ফার্মারদের হেল্প করতে পারবো ফোকাস দিয়ে, যাতে ওরা এই বৃষ্টির থেকে ক্রপকে বাঁচাতে পারবো, মানে 3-4 দিন আগে যদি আমরা বলতে পারি যে বৃষ্টি আসতে চলেছে ওরা কোনো রকমভাবে প্রিকশন নিতে পারে, আদার মানে এটাও ফেলতে পারে মানে যে ক্রপ রাইপ হয়ে গেছে, আদারওয়াইজ শেপ টেপ দিয়ে কিছুভাবে যদি কোনো রকমভাবে বাঁচানো যায়। দ্য গভর্নমেন্ট কমিটি লার্ন অ্যাবাউট দ্য সাকসেস অফ ECMWF উইচ ওয়াজ এবল টু প্রোভাইড ইউজফুল ফোরকাস্ট ওভার ইউরোপ 5-7 days ইন অ্যাডভান্স ইউজিং এ সফিস্টিকেটেড অ্যাটমসফিয়ারিক জেনারেল সার্কুলেশন মডেলস রান অন এ ভেরি পাওয়ারফুল সুপার কম্পিউটিং রিসোর্সেস। In 1988, government approved an S&T project under Department of Science and Technology, DST, on the establishment of NCMRW, National Center of Medium Range Weather Forecasting, যেখানে আমি এতদিন অনেকটাই বছর করেছি কাজ, সেটা এস্টাবলিশ হয় 1988-এ, and for development of agriculture meteorological advisory services. ফার্স্ট সুপার কম্পিউটার ইন্ডিয়াতে আসে আমাদের অফিসে অ্যাট NCMRW ইন 1989, দেন প্রাইম মিনিস্টার রাজীব গান্ধী ওয়াজ ইনোগ্রেটেড দ্য থিং, অ্যান্ড আমাদের তারপরে টুক 4-5 ইয়ার্স টু সেট আপ অল দ্য থিংস,
to start the real weather forecasting using NWP. Past time, real time weather forecasting, we are starting using NWP, we have started in 1994. Now, real time weather prediction is কতগুলো component আছে. First component, processing and quality control. Observation, আমরা যে global model run করি, medium range weather forecast করার জন্য, 5 দিন আগে forecast করার জন্য global model run করতে হয়। কেন? আজকে আমার this tropical cyclone আমাকে effect করবে, সে আজ থেকে 5-10 দিন আগে global অন্য কোনো পার্টে আছে। তো সেই পার্টে থেকে এনে তার কি forecast সেটা দেখতে হলে আমাকে সেই পার্টের ফোরকাস্টটাও দেখতে হবে, সেই জন্য আমাকে গ্লোবাল মডেল রান করতে হবে 5-day ফোরকাস্ট করার জন্য, 5-10 days ফোরকাস্ট করার জন্য। যদি শর্ট রেঞ্জ ফোরকাস্ট করতে হয়, 2-3 দিন আগে ফোরকাস্ট করতে হয়, তার জন্য আমরা মেসোস্কেল মডেল রান করতে পারি। মেসোস্কেল মডেল নিড নট বি এ গ্লোবাল মডেল, বাট ইট শুড বি ভেরি হাই রেজলিউশন, মানে গ্রিড সাইজ অনেক কম হবে। আমি এটা আগের স্লাইডে দেখিয়েছিলাম, আমরা যখন শুরু করেছিলাম 1°/1°, মানে 100 কিলোমিটার এক্স ওয়াইয়ের যে গ্রিড বক্স, তাতে এক্স ডেল্টা ওয়াই 100 100 ছিল, সেটা আমরা এখন করতে কম করতে করতে কখনো কখনো আমরা 3 কিলোমিটার গ্রিডে রান করি। মানে খুব হাই ইম্প্যাক্ট ওয়েদার, ভেরি লোকালাইজড, ভেরি সিভিয়ার থান্ডারস্টর্ম প্রেডিক্ট করার জন্য আমাদের খুব হাই রেজলিউশন মডেল রান করতে হয়। তার জন্য আমাদের লোকাল গ্লোবাল মডেল রান করতে হয় না, ওভারে আওয়ার রিজিয়ন অনুযায়ী আমরা মডেল রান করি। আর গ্রিড সাইজ খুব কম থাকে, 3 কিলোমিটার/3 কিলোমিটার, অবভিয়াসলি তার জন্য আমাদের খুব হাই সুপার কম্পিউটিং রিসোর্সেরও দরকার। তো ফার্স্ট হচ্ছে অবজারভেশন, অবজারভেশন অ্যাকুইজিশন ফ্রম অল পার্ট অফ দ্য ওয়ার্ল্ড, দেন অবজারভেশন প্রসেসিং, দেন চেকিং দ্য কোয়ালিটি অফ অবজারভেশন। নেক্সট স্টেপ ইজ দ্য ডেটা অ্যাসিমিলেশন। ডেটা অ্যাসিমিলেশন ইজ বেসিক্যালি ইন্টারপোলেশন সর্ট অফ থিং, সমস্ত অবজারভেশনকে একসাথে মিলিয়ে একটা ইনিশিয়াল স্টেট তৈরি করা, যে ইনিশিয়াল স্টেট আমরা মডেলকে প্রোভাইড করব, যার উপর বেস করে আমাদের গ্লোবাল রেডিওমেটিক মডেল রান হবে। দেন ডাইনামিক্যাল মডেল, আই হ্যাভ টকড অ্যাবাউট দ্য ডাইনামিক্যাল মডেল। তারপর ডাইনামিক্যাল মডেল তো রান হয়ে গেল, ডিজিটাল কিছু নাম্বার বেরোলো, সেগুলোকে আমাদের ম্যাপের থ্রু দিয়ে পোস্ট প্রসেসিং ভিজুয়ালাইজেশন করে দেখতে হয় যে মানে কোথায় কীরকম ওয়েদার হবে। ফর জেনারেল পাবলিক অলসো উই প্রডিউস সাম ম্যাপস। আর একটাও জিনিস আছে, এই এনডব্লিউপির উপর বেস করে, এনডব্লিউপির আউটপুটের উপর বেস করে আমরা অনেক অ্যাপ্লিকেশন মডেল রান করি, যেমন ক্রপ ওয়েদার মডেল একটা অ্যাপ্লিকেশন মডেল, তারপরে যেমন এখন হেলথের উপরেও অনেক অ্যাপ্লিকেশন মডেল, হচ্ছে অনেক এই হিট স্ট্রোক বা ম্যালেরিয়া এগুলো সব অনেক কিছু ওয়েদার ডিপেন্ডেন্ট, এই টাইপের অ্যাপ্লিকেশন মডেল ওয়েদার ডেটা ইউজ করে রান করা হয়। আর কাস্টমাইজেশন অফ প্রোডাক্ট, আরেকটা হচ্ছে উইন্ড এনার্জি জেনারেশন, রিনিউয়েবল এনার্জি জেনারেশন, যে মডেলগুলো সেগুলো অ্যাপ্লিকেশন মডেল, সেগুলো আমরা অনেক ডেভেলপ করি। এখন ওয়েদারের তো কোনো বাউন্ডারি নেই, ওয়েদারের জন্য তো আমরা সমস্ত গ্লোবাল অবজারভেশন চাই। WMO হচ্ছে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, ইউএনও সিস্টেম লাইক WHO, ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনের আন্ডারে একটা প্রোগ্রাম আছে, সেটার নাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়েদার ওয়াচ। ওয়ার্ল্ড ওয়েদার ওয়াচের তিনটে পার্ট আছে, গ্লোবাল অবজারভিং সিস্টেম GOS, GTS হচ্ছে গ্লোবাল টেলিকমিউনিকেশন সিস্টেম, অ্যান্ড থার্ড ইজ GDPS, গ্লোবাল ডেটা প্রসেসিং সিস্টেম। গ্লোবাল অবজারভিং সিস্টেম অল ওভার দ্য ওয়ার্ল্ড সেম টাইম, অলমোস্ট সেম টাইম অবজারভেশন কালেক্ট করতে, যেমন আমাদের এখানে সার্ফেস অবজারভেশন, আমরা দিনে 8টা করে সার্ফেস অবজারভেশন নিই। আপার এয়ার অবজারভেশন যেটা বেলুনের থ্রু দিয়ে, বেলুনের সাথে অ্যাপারেটাস লাগিয়ে ছেড়ে দেওয়া হয় আর রেডিও যেতে কালেক্ট করা হয় অবজারভেশন, সেরকম অবজারভেশন দিনে 2টো নিই। এরকম অবজারভেশন অল ওভার দ্য গ্লোব অনেক স্টেশনস আছে যারা কালেক্ট করে। হ্যাঁ, সেই অবজারভেশন কালেকশনটা হয় গ্লোবাল অবজারভিং সিস্টেমের আন্ডারে, তারপরে কালেক্ট তো হয়ে গেল, এরপরে এক জায়গা থেকে এক স্টেশন থেকে আরেক স্টেশনে ট্রান্সমিশন করতে হবে, কারণ সকলেরই সকলের অবজারভেশন দরকার। এখানকার ওয়েদার প্রেডিক্ট করার জন্য আমার পাশে কি হচ্ছে আমার জানা দরকার,
তাহলে ওইখানকার অবজারভেশনও আমার চাই। এই যে ট্রান্সমিশনটা হয় সেটা হয় ডব্লিউএমআর আন্ডারে জিটিএস বলে আছে, গ্লোবাল টেলিকমিউনিকেশন সিস্টেম, তার থ্রুতে। এখন মোস্টলি ট্রান্সমিশন, আগে তো অনেক ল্যান্ডলাইন টাইপ ছিল, এখন মোস্টলি ট্রান্সমিশন হয় ভায়া স্যাটেলাইট। এন্ড থার্ড থিং ইজ হচ্ছে জিডিপিএস, গ্লোবাল ডেটা প্রসেসিং সিস্টেম, এর থ্রুতে বেসিক্যালি এই যে নিউমেরিক্যাল ওয়েদার কন্ডিশন মডেল রান করা হয়, ডেটা প্রসেস করা হয়, ফোরকাস্ট জেনারেট করা হয়, এই সিস্টেম। এই গ্লোবাল অবজারভিং সিস্টেমটা দেখাবো, যেহেতু NWP হচ্ছে নিউমেরিক, মানে ইনিশিয়াল ভ্যালু প্রবলেম, ইনিশিয়াল ভ্যালু ভালো না থাকলে নিউমেরিক্যাল ফোরকাস্ট ভালো হতেই পারে না, সেই জন্য আমাদের খুব জোর দেওয়া হয় যে ইনিশিয়াল ডেটা কালেকশনের ওপর, ইনিশিয়াল ডেটা অ্যাসিমিলেশনের ওপরে। সেই জন্য গ্লোবাল অবজারভিং সিস্টেমের দিন দিন অনেক ইমপ্রুভ হয়েছে। আই কাম টু দ্যাট, দিস ইজ এ পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন অফ গ্লোবাল অবজারভিং সিস্টেম। কি কি অবজারভিং সিস্টেম আছে সবাই জানে, এরকম ওয়েদার স্টেশন অনেকেই দেখেছে বোধহয়। ওয়েদার স্টেশন আমাদের এখানে আলিপুরে আছে, দমদমে আছে, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েদার স্টেশন, যেখানে এই স্টিভেনসন স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, থার্মোমিটার, ব্যারোমিটার, নানা রকম ডিউ পয়েন্ট মেজার করার জন্য থার্মোমিটার, অনেক রকম ইয়ে লাগানো থাকে, তার থ্রু দিয়ে আমরা টেম্পারেচার, তারপরে উইন্ড ভেন, উইন্ড ভেনের থ্রু দিয়ে উইন্ড, নানা রকম সার্ফেস অবজারভেশন কালেক্ট করি। আমি যেটা বলছিলাম, অনলি সার্ফেস অবজারভেশন কালেক্ট করে কোনো লাভ নেই, যেহেতু কন্টিনিউয়াসলি ওয়েদারটা থ্রি ডাইমেনশনাল, তো আপার লেভেলের অবজারভেশনও চাই, আপার লেভেলের টেম্পারেচার কি, উইন্ড কি, এগুলো সমস্ত দরকার। সেই জন্য ওয়েদার বেলুনের সাথে অ্যাপারেটাস লাগিয়ে ছাড়া হয়, যেটা কিনা রাডার দিয়ে তার ডেটাগুলো মনিটর মানে পাওয়া যায়, এগুলোকে বলে হচ্ছে রেডিও সন্ডে বা আপার এয়ার সন্ডে স্টেশন। আদার দেন ওয়েদার রাডার অবজারভেশন আছে, এয়ারক্রাফট যখন ফ্লাই করে অ্যাট ডিফারেন্ট স্টেজ অফ ফ্লাইং, ওটা কন্টিনিউয়াস অবজারভেশন নিতে থাকে, রেকর্ড করে এবং থ্রু স্যাটেলাইট ডাইরেক্টলি সেগুলোকে গ্রাউন্ড স্টেশনে পাঠায়। দেন উই হ্যাভ দ্য স্যাটেলাইটস, টু টাইপ অফ স্যাটেলাইটস, জিও স্টেশনারি স্যাটেলাইট অ্যান্ড পোলার অরবিটিং স্যাটেলাইট। পোলার অরবিটিং স্যাটেলাইট পোল টু পোল টু লো হাইটে, 800 কিলোমিটার টু 900 কিলোমিটারে পোল টু পোল আর্কের ইয়ে করে। পোলার অরবিটিং স্যাটেলাইট থেকে বেসিক্যালি আমরা আর্থের টেম্পারেচার, ময়েশ্চার প্রোফাইল কালেক্ট করি রেডিয়েশনের থ্রু দিয়ে। আর জিওস্টেশনারি স্যাটেলাইট, জিওস্টেশনারি স্যাটেলাইট ইমেজ সকলেই দেখে, ইনস্যাট ইমেজ টিভিতে দেখানো হয়, কোথায় ক্লাউড আছে, কোথায় ইয়ে আছে। জিওস্টেশনারি স্যাটেলাইট অনেক রকম অবজারভেশন দেয়, মেনলি দ্য অবজারভেশন রিগার্ডিং দ্য মোশন, উইন্ড অবজারভেশনস। হোয়াট উই ডু ইজ বেসিক্যালি ছিল, তারা ডেটা কালেক্ট করতো
very limited data exchange was there. Because transmission system is a station chino, jara surface observation collect korto, basically on the one station and climatology prepared for the tendency. And then actual data collect for it, temperature, wind, eggs. 1938, but all the observation was surface observation for a very long period of time. 1938 proposed weather balloon avishkar hoy jokhon amra upper atmosphere measurement korchi. Then major amader jeta change hoy seta hocche satellite. Jeta kina 1970 pore satellite changes the whole thing, whole scenario. Satellite থেকে আমরা পুরো যে সমস্ত জায়গায় আমরা যেটা পেতাম রিমোটলি প্লেস জায়গা যেমন কোশানের উপরে হাই মাউন্টেন্সের উপরে কোনো স্টেশন ছিল না, কোনো বেলুন আমরা কখনো ছাড়তে পারিনি, ওইখানকার অবজারভেশনই আমাদের ছিল না, স্যাটেলাইট আমাদের সেই সুযোগটা দেয়। এইখান থেকেই বেসিক্যালি বলতে গেলে আমাদের মানে গ্রোথটা শুরু হলো মেথোডোলজি। তারপরে তো ওশানের জন্য আছে টুডে মোর স্যাটেলাইটস এয়ারক্রাফট উই ওশান ড্রাইভার্স রিটার অল দিস থিংস। নেক্সট সেঞ্চুরিতে যেটা আসছে অপরচুনিটি সেন্সরস, লাইক সবাই মোবাইল ফোন থেকে অবজারভেশন রেকর্ড করে পাঠিয়ে দেবে, হ্যাঁ ইউএভিস আনম্যানড ভেহিকলস, হ্যাঁ সবাই রুফটপে অবজারভেশন সেট করে, মানে তখন আমাদের যে অবজারভেশনটা অনেক বেশি টেন্সর হয়ে যাবে, মানে প্রত্যেকটা জায়গা মানে আমরা যত অবজারভেশন পাবো তত আমাদের ইনিশিয়াল স্টেটটা অ্যাকিউরেট হয়ে যাচ্ছে। সো আমাদের এই জিনিসটা নেক্সট সেঞ্চুরিতে আসছে অপরচুনিটি সেন্সর্স, বেসিক্যালি সেল ফোনস। সেল ফোনস আরেকটাও আছে যে টাওয়ারে যে মাইক্রোওয়েভগুলো ইয়ে হয় সেইগুলো ক্যাপচার করে আমরা এখন ওয়েদার অবজারভেশন পাওয়ার চেষ্টা করছি। সেলফোন থেকে তো পার্সোনালি লোকেরা ডেটাও পাঠাবে, টেম্পারেচার রেকর্ড করে পাঠিয়ে দেবে, তার আগে মাইক্রোওয়েভ যে টাওয়ার থেকে সেখান থেকে সেলফোনের ইউজার যখন ইউজ করছে সেই প্রপার্টিগুলো অ্যানালাইজ করে ওয়েদার অবজারভেশন পাওয়ার চেষ্টা। Conventional observations like radio sounder observations, aircraft observations, are upper air surface observation. আমরা জানতাম যে এগুলো খুবই limited জায়গা। Conventional observation of temperature, wind, and moisture profiles by radio sounders are collected over land areas that too is primarily in the northern hemisphere. Southern hemisphere যদি আমরা দেখি, southern hemisphere the observations ভীষণ কম। কারণ basically southern hemisphere is dominated by oceans. Khub kom observation. Proto station ache northern hemisphere and land areas. Over ocean conventional observations are primarily limited to single level data provided by aircraft, ships and buoys. The coverage of this other ground-based observing system is not sufficient for global atmospheric and oceanographic research for weather. That's why we need satellite. স্যাটেলাইট এখন অনেক স্যাটেলাইট মানে স্যাটেলাইট ঘুরে গেছে বলতে গেলে, মেইনলি আমি কিছু স্যাটেলাইট দেখাচ্ছি, পোলার অরবিটিং স্যাটেলাইট, এই রেড কালারের স্যাটেলাইট এগুলো পোলার অরবিটিং, আর এই বাইরের যেটা এটা জিও স্টেশন স্যাটেলাইট, এই স্যাটেলাইট যেটা আছে জিও স্টেশন মেইনলি ইউরোপে জিও স্টেশন স্যাটেলাইট আছে দুটো তিনটে, ইউরোপ আফ্রিকা এই রিজনটাকে কভার করছে হিউমেড স্যাট, ইউরোপিয়ান মেট্রোলজিক্যাল স্যাটেলাইট বেসিক্যালি, ইউএসএ থেকে তিনটে দুটো স্যাটেলাইট আছে, বোস আর বোস ইজ পোস্ট ওয়েস্ট এবং বলে এই দুটো স্যাটেলাইট, এই দুটো ইউএসএ জিও স্টেশন স্যাটেলাইট আর ইন্ডিয়ার তাছাড়াও
Chinese satellite, get a Russian satellite, Japanese satellite, USA Pluto satellite goes these four ways and broken into satellite. Satellite data cover is big tele. It was the satellite beams, upper level beams. If you see, prototype Earth. Talk about Japanese. It took a patch because the geostationary satellite mainly, so pole it took a patch. This is for the radiances. Radiances basically, satellite basically senses the outgoing radiances. Radiance sense করে তার থেকে আমরা রেডিয়েন্স টেম্পারেচার ময়েশ্চার প্রোফাইলের সাথে কানেক্টেড তার থেকে বেসিক্যালি আমরা অ্যাটমসফিয়ারের টেম্পারেচার আর ময়েশ্চার থ্রি ডাইমেনশনাল কম্পিউট করতে পারি রেডিয়েন্স upper levels are
place. So NWP model needs a regularly spaced, balanced initial condition of the atmosphere to start the time integration. So process of converting observation information from irregular location to regular rainfall is known as the assimilation. In the assimilation paradigm, first of the virtual data quality check. Since remote sensing observation has large uncertainty, so মানে কখন কোন স্যাটেলাইটের ইনস্ট্রুমেন্টটি খারাপ হয়ে যাচ্ছে হ্যাঁ কোন টেম্পারেচার যেখানে 30 ডিগ্রির জায়গায় 50 ডিগ্রি টেম্পারেচার দেখা যাচ্ছে এরকম হ্যাঁ সেইগুলো আমাদের আগে চেক করতে বাট প্রিন্সিপাল অফ চেকিং দ্য কোয়ালিটি অফ মেট্রোলজিক্যাল অবজারভেশন ইজ বেসড আপন দ্য রিডান্ডেন্সি অফ ইনফরমেশন উইদিন দ্য সিস্টেম ফার্স্ট অফ অল তো আমরা তো ক্লাইমেটোলজি জানি সব জায়গায় আমাদের তো ধারণাই আছে এখানে টেম্পারেচার কতটা সমস্ত to determine the initial state of atmosphere by combining observation and other prior information. It also initializes the dynamical and physical processes realistic in the region of interest. As NWP is an initial value problem, the final forecast quality largely depends on the initial state. Hence, data assimilation is one of the most important components for the success of NWP. আগে কিভাবে অবজেক্টিভ অ্যানালিসিস করা হতো এগুলো 1960-70s এই সমস্ত মেথডে করা হতো পলিনোমিয়াল ইন্টারপোলেশন বেসিক্যালি ইন্টারপোলেশন প্রবলেম ইন্টারপোলেশনই করা হতো সাকসেসিভ কারেকশন মানে একবার ইন্টারপোলেট করে আবার তারপরে অবজারভেশন দিয়ে সেটাকে আবার কারেকশন করে এরকম করে করা হতো এখন যেটা করা হয় সেটা হচ্ছে টোটালি ম্যাথমেটিক্যাল ভ্যারিয়েশনাল অ্যানালিসিস করে করা হয় বা কার্বন ফিল্টার হাইব্রিড মেথডে করা হয় Next, I will come to the sources of error in NWP. এখন আমাদের ফোকাস পারফেক্ট নর্ম এত তো করছি কিন্তু কেন পারফেক্ট নর্ম দ্য কোয়েশ্চন ফার্স্ট অফ অল এরর্স ইন ইনিশিয়াল কন্ডিশন আমি যেটা বলি কোন আমরা মনে করি কোনোই অবজারভেশন পারফেক্ট আমরা মেজার করছি বটে কিন্তু মেজার যেটা করছি সেটা আমাদের হাইপোথেটিক্যাল ভ্যালু অ্যাকচুয়াল ভ্যালু কি আমরা জানি মানে মেজারমেন্টের মধ্যেও সমস্ত মেজারমেন্টের মধ্যেও এরর আছে বায়াসেস আছে হ্যাঁ সেটা একটা হচ্ছে তারপরে এত তো মেজার করলাম তারপরে কম্পিউট করে এত ইন্টারপোলেট করলাম এই ইন্টারপোলেশন প্রসেসেও আমাদের অনেক এরর হয় যার জন্য আমাদের ইনিশিয়াল কন্ডিশন থেকে সেটাও পারফেক্ট তারপরে এরর ইজ দ্য মডেল মডেলের তো ফার্স্ট হচ্ছে যে আমরা যে নিউমেরিক্যাল ইন্টিগ্রেশন যেটা করি ইউজিং দ্য নিউমেরিক্যাল মেথডস হ্যাঁ যেমন টাইম ইন্টিগ্রেশন যেটা করি সেটা আমরা ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি বা এখন তো 10 ডিগ্রি অবধি করি কিন্তু রাউন্ড অফ তো আমাদের করতেই হবে কারণ কম্পিউটার তো 64-bit কম্পিউটার সমস্ত কিছুতেই রাউন্ড অফ তো আছে রাউন্ড অফেও প্রচুর এরর জেনারেট আর তাছাড়া কোনো মডেলই পারফেক্ট নয় মডেলে প্রচণ্ড রকমের অ্যাজাম্পশন আছে ফিজিক্যাল প্রসেসগুলো সমস্ত অ্যাসাম্পশনের উপর বেস করে সিম্পলিফাই করা সেই জন্য অনেক টেকনিক থাকে আর ওয়েদারের একটা ইন্ট্রিনসিক প্রেডিক্টেবিলিটি লিমিটেশন আছে মানে আমরা কতটা প্রেডিক্ট করতে পারবো সেইগুলো আমাদের এরর জেনারেট করে এনডব্লিউপিতে এরর ক্যান বি র্যান্ডম অর সিস্টেমেটিক লাইক বায়াসেস বায়াস যদি থাকে সমস্ত মডেলে বায়াস থাকে আমরা বায়াস কারেকশন করে রেজাল্ট দিই মানে ফাইনাল ফোকাস দি বাট বায়াস কারেকশন করতে শো বাট মোস্টলি অনেক র্যান্ডম এরর জেনারেট করে যায় যেগুলো আমরা কারেক্ট করতে পারি সেই জন্য এনডব্লিউপি ফোকাস ইজ নট 100% কারেক্ট এই আমি বলছিলাম নট বলছিলাম এটা একটা খুব ভালো গ্রাফ এটা অ্যাকচুয়ালি সিএমডব্লিউপি মডেলের স্কিল কিরকম ভাবে ইমপ্রুভ করেছে সেটা দেখানোর জন্য
4 times a day for our, our focus
చెప్పినా పబ్లిక్ కచే ఫోకస్ దట్ ఐ పచరావు Growth of computing resources. আমরা যখন শুরু করেছিলাম তখন 2013 তার থেকে এখন লাস্ট আমাদের কম্পিউটার যে করা হয়েছে 2018 আপগ্রেড করা হয়েছে নাও ইট ইজ 2.8 পেটাফ্লোপ মানে অলমোস্ট 10.9 times ইমপ্রুভ হয়ে গেছে এটা আমাদের ফার্স্ট স্কেল কম্পিউটার যেটা আমি দেখিয়েছিলাম আমাদের অফিসে সাধারণ আছে অনেকেই দেখতে আসে ফার্স্ট সুপার কম্পিউটার অফ ইন্ডিয়া এর মাঝখানে ফার্স্ট সুপার কম্পিউটার প্রে কম্পিউটার ছিল ইউএস থেকে এসেছিল মাঝখানে অনেক রেস্ট্রিকশনের জন্য ইম্পোর্ট ব্যান ছিল ইউএস থেকে কম্পিউটারে সো অবতর মেকিং উইং দ্য পরম সিরিজ আমরা ইন্ডিয়াতে ডেভেলপ করা হয়েছিল পরম কম্পিউটার আমরা ইউজ করেছিলাম
এই যে প্রবাবিলিটি পেতে আমরা এগুলো বলতে পারি সেটা দেখবে দেখে না চালিয়ে দেবেন।